হ্যালো ফ্রেন্ডস, রেমন গার্ডেন্সে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা ডেকোপন কমলালেবুর গাছ। ডেকোপন কমলালেবু একটা জাপানের বিখ্যাত কমলালেবু। এই লেবুটার ভ্যারাইটিসটা কিন্তু অনেকের খুব পছন্দ, আবার অনেকে বলছেন যে টক মিষ্টি স্বাদে, সেই জন্য খেতে খুব একটা ভালো নয়। কিন্তু এই কমলালেবুর সাইজটা যথেষ্ট আমাদের এখানকার কমলালেবুর থেকে প্রায় দ্বিগুণ আকার হয়ে থাকে, আর এর কোয়াগুলো কিন্তু খুব বড় বড় হয়। আমি এই গাছটা কিনে বাতকুল্লার একটা নার্সারি থেকে কেনার পর বেশ বড় আকার নিয়েছে। আমি একটা বড় প্লাস্টিকের পলিপ্যাকে দিয়েছি। সেরকম যে যত্ন করছি তা কিন্তু নয়, গাছটা একটু বড়ই কিনেছিলাম, তার থেকে এই 1 হাত মতো বেড়েছে। এই গাছটার পাতাগুলো দেখছেন কোঁকড়ানো কোঁকড়ানো, পোকামাকড়ের রোগ সংক্রমণ হয়েছে। আমি সাপ পাউডার গুলে কিছুদিন পর দেব মনে করছি, এই ঠান্ডাটা যাওয়ার পর। এই ঠান্ডা শেষ হলেই এই সমস্ত লেবু গাছেই প্রায় ফুল আসা শুরু হয়ে যাবে। সেই জন্য আমি এই ঠান্ডা আসার শুরুতেই এই গাছগুলোতে একটু সর্ষে খোল দিয়েছি, আর ডিমের যে খোলা, সেই খোলাটা গুঁড়ো করে এই গাছগুলোতে দিয়েছি, আর গোবরের ঘুঁটে থাকে, সেই ঘুঁটেগুলো গুঁড়ো করে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব, আর এই গাছগুলোকে খেয়াল রাখবো যাতে অতিরিক্ত পরিমাণ জল না দেওয়া হয়। এটাই এখন দেখার বিষয়, কারণ অতিরিক্ত জল যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু শীতের শেষে আর এই গাছগুলোই মোটেই কিন্তু ফুল আসবে না। আপনাকে খেয়াল রাখতে হবে যে গাছগুলো বেঁচে থাকার জন্য যেটুকু জলের প্রয়োজন ঠিক সেটুকুই দিতে হবে। আর ডেকোপন কমলালেবু আকৃতি বড় হয়, খেতে সুমিষ্ট হয়। যে খুব সুমিষ্ট তা কিন্তু নয়, টক ভাব রয়েছে। অনেকে টক মিষ্টি স্বাদে যারা খেতে ভালোবাসেন বা ছাদে দেখতে ভালো লাগবে এরকম চান, তারা অবশ্যই ডেকোপন কমলালেবুর গাছ একটা লাগাতে পারেন। আর এই লেবুর সাইজ কিন্তু যথেষ্ট বড় হয়, আর এর রঙও কিন্তু খুব সুন্দর হয়। দেখলে মনে হবে অনেকটা ঘট উল্টানো টাইপের। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সংশোধনের আমরা চেষ্টা করব। তো আজকের ভিডিও এইটুকুই। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন।